কথা কইতাম দেবগাটি ছোট দেবগাটি বৃষ্টি আছে হ্যাঁ গাছ তাই পারছি ওই তো গাছের তার পারছি দেবগাটি কিন্তু অনেক ছোট ছোট যাত্রা গাছ তো প্রথম ধরছে এলাই ছোট অনেক মিষ্টি আছে মজা আছে এমনি হই আগে সময় মানুষ তো কলা ভরে গিয়ে সব বানাইতো কেন বিয়ার খাওয়া হইতে সব কলা বরফ এখন প্রচন্ড কলা বরফ চিনি ভুলে গেছে ভাবি চিনি দিয়ে দিন হালকা একটু চিনি দিই হেভি মিষ্টি একটু দিই আমাদের ডেওয়াটা অনেক মিষ্টি এখানে আমরা চিনি অনেক কম দিছি অনেক ডেওয়া একটু টক হয় লবণটা দেন গুঁড়া মরিচটা দেন মা মরিচ বাবা একটু খাই দেখেন তো লবণ ঠিক আছে তোমরা একটু সারা হাত দিই সবাই বসো এরা সারা দুটো কমে কমে একটু কম নেই না করে খাও মজা হয়েছে রে আর সবাই তো সবটা লই গেছে